ভরা বর্ষায় চার হাত এক হয়েছে এই জুটির, টলিপাড়ায় চর্চিত দুই নাম। তাদের এক বছরের প্রেমের সম্পর্ক ছাদনতলায় পৌঁছেছে। নবদম্পতিকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। মাঝে মধ্যে এখন তাদের দুজনের ছবি ভেসে আসছে সোশ্যাল মিডিয়ায়। কখনো তাদের অনুরাগীরা শেয়ার করছেন, আবার কখনো নিজেরাই শেয়ার করছেন তাদের স্পেশাল মুহূর্ত। এমনই এক ছবি শেয়ারে হাজারো কমপ্লিমেন্ট পেলেন নবদম্পতি। পরনে লাল হলুদ পাড়ের সাদা শাড়ি, লাল ব্লাউজ, হলুদ মাখা গা, তার উপর থেকে ঝরছে ফুলের ধারা। শাখা পলা পরে নববধূর বেশে সোহিনী, তাকে আঁকড়ে রয়েছে শোভন। লাল পাঞ্জাবি, গলায় মালা, মুঠোফোন ধরে সেলফির কায়দায় বন্দী হয়েছে শোভন সোহিনীর এক অসাধারণ মুহূর্ত। আর সেই ছবি শেয়ার করেছেন শোভন নিজেই। শেয়ার করতে কমেন্টের বন্যা। ক্যাপশনে শোভন লিখেছেন, নতুনের মতো যেন কেউ। প্রসঙ্গত, 15 জুলাই গায়ক শোভন গঙ্গোপাধ্যায় ও অভিনেত্রী সোহিনী সরকার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। মহানগর থেকে দূরে একটি খামার বাড়িতে বিয়ে সেরেছেন দুজনে। উপস্থিত ছিলেন খুব কাছের কয়েকজন বন্ধু বান্ধব এবং পরিজনরা। তাদের উপস্থিতিতেই বিয়ে সারলেন লাভ বার্ডস। বিয়ের আগে দুজনের সম্পর্ক বেশ চর্চিত হয়েছিল নেট মাধ্যমে, নানা গুঞ্জন ভেসে এসেছিল সোশ্যাল মিডিয়ায়। এমনকি মাঝে মধ্যে দুজনের একসঙ্গে ছবিও বেশ ভাইরাল হতো সমাজ মাধ্যমে। আলোচনা সমালোচনায় মত্ত হতেন নেটিজেনরা। এমনকি তাদের প্রাক্তনদের নিয়ে কমেন্টও থেমে থাকত না। কিন্তু এসবই তোয়াক্কা করতেন না শোভন সোহিনী কেউই। সমস্ত কিছু পার করে নতুন জীবনে পা দিলেন দুজনে। দম্পতির বিয়ের সাজও নজর কেড়েছে নেটিজেনদের। মেরুন বেনারসি সঙ্গে সাদা ব্লাউজ, আর ছিল মানানসই গয়না, খোপায় ফুলের সাজ। সাবেকি সাজে ধরা দিয়েছিলেন অভিনেত্রী, যা অত্যন্ত প্রশংসিত হয়েছিল। অন্যদিকে শোভনের পরনে ছিল সাদা পাঞ্জাবি। গায়ক শোভনের গানে মেতে উঠেছিল বিয়ের আসর, সঙ্গে অবশ্যই গলা মিলিয়েছিলেন সোহিনীও। উপস্থিত সৌরভ দাসও গান গেয়ে বিয়ের আসর জমিয়ে তুলেছিলেন। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।